এটা হচ্ছে ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম আছে, আর এটা হচ্ছে পুরোটা টাচ। আরেকটা জিনিস হচ্ছে এটাতে আপনার ভিতরে যে থার্মোমিটারটা থাকে ওইটা ভিতরে থাকবে না, বাইরেই থাকবে পুরোটা। এখান থেকে আপনি কন্ট্রোলিং করবেন। এটা লুকটা খুবই সুন্দর, এতটাই স্ট্যান্ডার্ড একটা কালার করছে এটা, মানে দেখা মাত্রই আপনার পুরো চয়েস হবে। এটা ফ্রস্ট ফ্রিজ 50-50 করা, কিন্তু চমৎকার একটা ফ্রিজ। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সো গাইস, আজকে মূলত হচ্ছে ওয়ালটনের একেবারে আপকামিং ছোটর মধ্যে ডিজিটাল ডিসপ্লে রেফ্রিজারেটর 213 লিটারের যে ফ্রিজটা বর্তমান বাজারে লঞ্চ হয়েছে, তো ওই ফ্রিজটা নিয়ে একদম পুরোপুরি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। সো যারা একদম মানে ছোটর মধ্যে ডিজিটাল ডিসপ্লে রেফ্রিজারেটর খুঁজছেন ওয়ালটনের, সো আশা করি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই শোরুমের ওনার মাঝারুল ভাই। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো মাঝারুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আমরা কি নিয়ে রিভিউ দেব ভাই? আমাদের ফ্রস্ট একটা ফ্রিজ আছে। আচ্ছা আচ্ছা, এটা নতুন, কোম্পানিতে নতুন, আমার শোরুমে নতুন। শোরুমও নতুন, রাইট। এটা কিন্তু আপনি বাংলাদেশে মনে হয় একেবারে ফার্স্ট লঞ্চ হইছে না? এই ভিডিওটা আপনারা কিন্তু সবার আগে দেখতে পারবেন। ফ্রিজটা একদমই নতুন, একেবারেই নতুন, একেবারেই নতুন। এটা ফ্রস্টের মধ্যে এরকম পূর্বে আর কোনো ফ্রিজ করে নাই ওলটন, এটা ফার্স্ট করছে এবং লঞ্চ হইছে নতুন, আমার শোরুমে চলে আসছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভিডিওটাও নতুন, ভিডিওটা রাইট। মডেলটা 2A3 GDEL SC মডেলের। আচ্ছা, এই ফ্রিজটার মধ্যে ভাই কি বিশেষত্ব এমন আছে? এটা বিশেষত্ব হচ্ছে আপনার ফুল কন্ট্রোলিংটা হচ্ছে বাহিরে ডিজিটাল ডিসপ্লে করা আছে ফ্রিজটাতে। এটা লুকটা খুবই সুন্দর। আপনি আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আপনি সরাসরি যখন ফ্রিজটা দেখবেন আপনার এক দেখাতে ফ্রিজটা চয়েস হবে 100%। কারণ এটা এতটাই স্ট্যান্ডার্ড একটা কালার করছে এটা, মানে দেখা মাত্রই আপনার পুরো চয়েস হবে। এটা আসলে সিলভারের মধ্যে, এটা সিলভারও বলা যাবে না, হোয়াইট সিলভার এরকম একটা কালার, প্রিমিয়াম কোয়ালিটির রেফ্রিজারেটর, ফ্রস্ট ফ্রিজ কিন্তু চমৎকার, রাইট। 50-50 করা আছে, নরমাল এবং ডিপ 50-50 করা ফ্রিজ। 50-50, রাইট। জি, আর কি বিশেষত্ব আছে এটাতে ভাই? এটা হচ্ছে ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম আছে, আর এটা হচ্ছে পুরোটা টাচ। এখানে অনেকগুলো অপশন আছে, ম্যাক, কুইক কুল, ইকো, সফট, ফ্রিজিং, তারপরে লেভেল গুলো সেট করা, প্লাস হচ্ছে চাইল্ড লক আছে, আপনি এটা লক করে রেখে দিতে পারবেন। স্মার্ট কন্ট্রোল। আচ্ছা, স্মার্ট কন্ট্রোলিং মানে বাইরে থেকে ফ্রিজটা আপনি কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করা যাবে। ফ্রিজটা যখন চলবে তখন কিন্তু খুবই ভালো লাগবে না? ভালো লাগবে, রাইট। এখানে একটা এলইডি ডিসপ্লে চলে আসবে। হ্যাঁ, রাইট। ইকো মোডে আপনি ফ্রিজটা চললে তখন বিদ্যুৎ সাশ্রয় করবে। ইকো মোডে আমরা জানি বিদ্যুৎ সাশ্রয় হয়। আরেকটা জিনিস হচ্ছে এটাতে আপনার ভিতরে যে থার্মোমিটারটা থাকে ওইটা ভিতরে থাকবে না, বাইরেই থাকবে পুরোটা। এখান থেকে আপনি কন্ট্রোলিং করবেন। আর জায়গাটাও নষ্ট হলো না, আমরা ভিতরে দেখি, ভিতরের জায়গাটা একটু দেখি। এটা হচ্ছে নরমাল অংশটা, নিচের অংশ হচ্ছে নরমাল অংশটা। আচ্ছা, নিচের অংশ নরমাল, এটা হচ্ছে ডিপ অংশ। উপরের অংশ ডিপ। দেখেন ডিপে কিন্তু অনেক জায়গা 50-50 করা ফ্রিজটা, 50-50 ফ্রস্ট ফ্রিজ 50-50 করা, কিন্তু চমৎকার একটা ফ্রিজ, খুবই চমৎকার। মানে যারা আসলে মানে ফ্রস্ট তো অনেকে আমরা বাংলাদেশের अवेलेबल হয়ে গেছে, ফ্রস্ট अवेलेबल আছে। ফ্রস্ট ফ্রিজটারই মনে করি মানে স্পেশাল ফ্রিজ, তো যার কারণে আসলে এইটা দেখতে পারেন। এটা কিন্তু 50-50 অর্ধেক 213 লিটারের মধ্যে, খুবই চমৎকার। আর ওয়ালটনের মধ্যে যদি বলেন যে সবচেয়ে বেশি সেল কোন ফ্রিজটা বেশি হয়, তাহলে কিন্তু বলতে হবে এই ফ্রিজটা 213 লিটারের, রাইট। কারণ এটার পছন্দের প্রধান কারণ হচ্ছে 50-50 অর্ধেক, তারপর হচ্ছে প্রাইসও কম থাকে। তারপর হচ্ছে 5 থেকে 6 জন ফ্যামিলি মেম্বার বা 7 জন ফ্যামিলি মেম্বার থাকলে, বা দেখা যায় যে অনেকে চিন্তা করে আমার 3 জন ফ্যামিলি মেম্বার আছে, ফ্রিজটা একটু বড় দরকার। হ্যাঁ, রাইট। রিজনেবল প্রাইস, তারপর হচ্ছে আপনার ফ্রিজ সাইজ সবকিছু কিন্তু এই ফ্রিজটা রেফার করে, রাইট। তো যার জন্য একটু চাহিদা বেশি এই ফ্রিজের আমাদের। তার মধ্যে এইবার যে ফ্রিজটা আনছে এটা আরো স্ট্যান্ডার্ড করে দিছে, বাইরের এই লুকটা খুবই সুন্দর, চমৎকার একটা ফ্রিজ। যারা আসলে কালার পছন্দ না করেন, মানে ফুল টুল এগুলো যারা পছন্দ না করেন, তাদের জন্য কিন্তু ফ্রিজটা খুবই চমৎকার হবে। তো এটার দামটার সম্পর্কে একটু বলবেন? দাম একদমই রিজনেবল প্রাইস। কত ভাই? খুবই রিজনেবল প্রাইস। এর প্রাইসটা হচ্ছে 36,490 টাকা। 36,490, রাইট। এখান থেকে আপনি ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আমরা অনার করব। আমার শোরুমে अवेलेबल আছে ফ্রিজটা। আচ্ছা, যারাই আসবে আলহামদুলিল্লাহ আমি এটা খুব ভালো একটা রেসপন্স পাচ্ছি। আচ্ছা, স্টক শেষ হওয়ার আগে আশা করি আপনারা নিয়ে যাবেন যারাই দেখেন। হ্যাঁ, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। খুবই দ্রুত যোগাযোগ করবেন। এই ধরনের ফ্রিজগুলো কিন্তু একবার ফ্রিজ, এটা প্রিমিয়াম ফ্রিজ, হট আইটেম, এটা পাওয়া যাবে না, খুবই কম। একবার স্টক শেষ হয়ে গেলে আবার কবে আসে ঠিক নাই, বলা যাচ্ছে না এটা। কারণ এটা যেহেতু সিজনাল টাইম, এখন আসলে ফ্রিজের প্রচলনটা একটু বেশি, যার জন্য স্টক শেষ হয়ে গেলে আবার যদি কোম্পানি নতুন করে প্রোডাকশন আনে সেক্ষেত্রে তখন পাওয়া যাবে, রাইট। 36,490 টাকা অফিশিয়াল প্রাইস। 36,490 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা আপনারা কালেক্ট করতে পারেন। R600A গ্যাস ইউজ করা হয়েছে, তারপর হচ্ছে বিল্ট ইন স্টেবিলাইজার দেয়া আছে, উইথ হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে
ডিসপ্লে সাহায্যে এটা কন্ট্রোল করতে পারবেন। তো আর পাশাপাশি তো গ্লাস ডোর আছেই, যারা আসলে টেম্পারড গ্লাস, পাশাপাশি 5 স্টার এনার্জি রেটিং, বিএসটি থেকে এটা অনুমোদন দেওয়া আছে, এটা এনার্জি রেটিং রেফ্রিজারেটর। আর ওয়ারেন্টি ব্যাপারে কি থাকছে? এটা ওয়ারেন্টি হচ্ছে 5 বছর বা 12 বছর কম্প্রেসর গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আমাদের কিন্তু গ্যারান্টি হয় ওয়ালটনে 5 বছরের কম্প্রেসর গ্যারান্টি, 4 বছর পার্টস স্পেয়ার পার্টস, আচ্ছা 5 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, আর ফ্রিজ, পুরো ফ্রিজের উপরে কন্ডিশনের উপরে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ইনশাআল্লাহ। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো একটু শোরুমের অ্যাড্রেসটা শর্টকাট করে বলে দেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে, ঢাকার পথিজাতি চিটাগং রোড একটু সামনে, মাদারীনগর মাদ্রাসার অপোজিট, ওয়ালটন এক্সক্লুসিভ, হ-আলম ভবন নিচতলা। তো ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা ইমো, হোয়াটসঅ্যাপে ফোন দিয়েও কিন্তু এই ফ্রিজটা কালেক্ট করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।